আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারজানা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলটি বিটি স্টাবন বাই ফারজানাতে। আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি একটি টিউটোরিয়াল যেটা কিনা তোমরা ইজিলি করতে পারবে অ্যান্ড খুবই অ্যাফোর্ডেবল মেকআপ প্রোডাক্টগুলো দিয়ে আমি করব বা ব্র্যান্ডগুলো দিয়ে আমি করব। আই ওয়ান্টেড টু টক টু ইউ অ্যাবাউট ফিউ থিংস বিফোর আই স্টার্টেড দ্য টিউটোরিয়াল। অ্যাকচুয়ালি উই অল আর হিউম্যান, হিউম্যান অলওয়েজ হ্যাভ ফ্লস, no one is perfect here. What I want to say is everyone is beautiful in their own way. For a few situation or few reasons or few medical conditions, people might be changed a lot in a short period of time, but what we can do is we can't feel low about ourselves. The confidence should be within us. We need to be confident about ourselves. I was not feeling good from past few months as my health condition is not so well and my body and mental situation is not so well. I was busy with my work a lot and I couldn't actually make the time to film and post in YouTube. I was feeling really low lately, but suddenly today, before I start this filming process, from past 2 hours I was like thinking why I am here, why I was started doing makeup, for what I am here today. What make me get up from bed and give that courage to sit here and talk in front of camera and do the thing I love the most. So this is really easy for few people who are regular to YouTube, but for me who was a not so friendly with camera and mic and all that stuff, for me it was really really tough to start the journey and come this far. It was a dream and I am living my dream right now, alhamdulillah. I wasn't feeling good about myself and that was the minus point. That feel slow down the process of my work, but I am again feeling damn energetic. I am very confident about my work and I know it doesn't matter how much fat I gain or how much skinny I can be, but my work will show my talent. My face or my body can't define me. Your body and your health situation can't define you. You are who you are from within. You need to be pure from your heart, not from your face or body. This is a quick reminder to myself that I can do it, I will do it, and I will never give up on my dreams. Never. This is a quick reminder to myself, to you also, that you can do it. If you can, if you want, you can do it. You are your biggest inspiration. Only you can define yourself. Only you can decide who you want to be and who you need to be. Without any further ado, let's get started. আজকে আমরা মেইনলি যে প্রোডাক্টগুলোকে হাইলাইট করব সেটা হচ্ছে এই ছোট্ট একটা বক্সের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে, মেইনলি এই শপ মিস আর এও এর যে সিরিজটা আছে, মেইনলি তার কিছু কিছু প্রোডাক্ট যেগুলো আমার মনে হয়েছে যে আমার রিভিউ পারপাসে ট্রাই করা দরকার বা আমার দেখে যেগুলো অ্যাট্রাকটিভ মনে হয়েছে সেগুলো আমি পারচেস করেছি, আমি রিভিউ দিব। আর এটার সাথে সাথে আমি যে প্রোডাক্টগুলো আমার কাছে মিসিং আছে এই ব্র্যান্ডের, ওটা আমি অন্য ব্র্যান্ডের যে আমার ফেভারিট প্রোডাক্টগুলো আছে তা দিয়ে হচ্ছে মিক্স ম্যাচ করে নেব।
এখন আমি যেটা করব আমার একটা আমার পরের পরিমাণ একটু বেড়ে গিয়েছে, এটা খুব অল্প পরিমাণে দরকার হয়। আমি জাস্ট এই পরিমাণ নেব, সি অল্প একটু। এটা অয়েলটা অনেক ইজিলি কন্ট্রোল করে, আমার স্কিনটা অনেক বেশি ডিহাইড্রেটেড হয়ে গিয়েছে। আমি ভাবছি এটার জন্য কিছু করব। পানি খাওয়া অ্যান্ড এভরিথিং তো ঠিক আছে, বাট বাহির থেকে স্কিনটাকে একটু কেয়ার করা লাগবে। সো এটার জন্য আমার কিছু আইডিয়া মাথায় আছে, যেটা কিনা সুন আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমি আমার স্কিনটাকে 2 মিনিট সময় দেবো, যেন আমার প্রাইমারটা আমার স্কিনে অ্যাবজর্ব হয়ে তার যে এক্সট্রা অয়েলটা আছে সেটা ছেড়ে দেয়। অ্যান্ড আফটার দ্যাট আমি আমার ফাউন্ডেশনে যাবো। 2 মিনিট হয়ে গিয়েছে। আমার যারা রেগুলার ফলোয়ার তারা মেবি জানো যে আমার সবচেয়ে ফেভারিট ড্রাগ স্টোর ফাউন্ডেশন হচ্ছে মেবিলিন সুপার স্টে 24 আওয়ার ফ্রেশ ফাউন্ডেশন। এটা এটার শেডটা হচ্ছে 320 গোল্ডেন। অ্যান্ড এটা আমি জানি না, এখন আমি অনেকদিন হয়েছে এটা ইউজ করি না, সো আমি জানি না এখন আমার স্কিনে কতটা লাইট বা কতটা ডার্ক হয়েছে, অ্যাজ এটা আমার স্কিন থেকে একটু ডার্ক ছিল। বাট লেটস সি কি হয়। অল্প একটু পরিমাণ নিব আমি, নর্মালি হাতের এই পাশটাতেই নিব। আমার মনে হচ্ছে এটা একটু ডার্ক হয়ে গিয়েছে, আমার মানে ফাউন্ডেশনটা একটু ডার্ক হয়ে যাবে আমার স্কিনের জন্য। সো আমি জাস্ট একটা কনসিলার সাথে মিক্স করে আমি তাড়াতাড়ি করে আমার স্কিনে এটাকে ই করে নেবো, ব্লেন্ড করে নেব। নর্মালি এই ফাউন্ডেশনটা আমার স্কিনের একদম ফুল কাভারেজ দেয়, বাট লেটস আমি আজকে অনেক লাইটলি ইউ অ্যাপ্লাই করবো, অ্যাজ আমি একদম ওয়ার্ক গোয়িং একদম লুক করতে চাচ্ছি। সেক্ষেত্রে আমি খুব অল্প পরিমাণ নিয়ে একদম হালকা হাতে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। একদম শিওর একটা ফিনিশ চাচ্ছি আজকে আমি। ফাউন্ডেশনের ক্ষেত্রে অলওয়েজ অল্প অল্প করে নিয়ে ব্লেন্ড করা লাগবে। অ্যান্ড ফাউন্ডেশনটা নর্মালি স্কিন কালারের সাথে মিক্স লাইক একদম শেডের সাথে ম্যাচ থাকাটাই বেটার, বা তোমরা যদি একটু ব্রাইট চাও সেক্ষেত্রে একদম 1 শেড ব্রাইট নিবে, এর বেশি না। কারণ এটাতে যেটা হয় যে যদি অক্সিডাইজ করে সেক্ষেত্রে স্কিন কালারের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আমাদের সকলেরই ফ্লস আছে, ফেশিয়াল হেয়ার আছে, ডার্ক সার্কেল আছে, আন ইভেন স্কিন টোন আছে। লাইক আমার ডার্ক সার্কেল আছে, ফেশিয়াল হেয়ার আছে, অ্যান্ড হাইপার পিগমেন্টেশনও আছে, অ্যান্ড আই এম আ লিটল বিট ফ্যাট নাও। সো এগুলোকে কীভাবে একটু কারেক্টিং করে বেটার দেখানো যায় সেটা নিয়েই হচ্ছে আজকের মেইন কনসেপ্টটা, যে আমরা যেরকম আছি সেরকমের মধ্যে দিয়েই নিজেকে কীভাবে ভালো এবং সুন্দর এবং গোছানো দেখানো যায়। আজকে আমি বেসটা আগে করছি, কারণ আমি আমার আই মেকআপ বা আমার কন্ট্রোলিংয়ে আমি অতটা টাইম শেষ করব না। দেন আমি কনসিলার হিসেবে রিসেন্টলি যেটা ইউজ করছি সেটা হচ্ছে কসমিকের প্যান স্টিক, এটা যেটার শেড হচ্ছে সি। আমি এটা ইউজ করছি কারণ আমার মনে হচ্ছে যে আমার পিগমেন্টেশন লেভেল অনেক বেশি ইনক্রিজ করেছে, অ্যান্ড আমি এটা ছাড়া আমি আর কোনো ধরনের কনসিলার বা কিছু দিয়ে আমি আপাতত আমার ফ্লসগুলো হাইড করতে পারছি না। সো আমার এরকম ফুল কাভারেজ কিছু দরকার। এটা আমি ইউজ করছি বাট খুবই অল্প পরিমাণে ইউজ করব। আমি একটু ফিঙ্গার টিপে নিয়েছি, কারণ ফিঙ্গার দিয়ে এটাকে ওয়ার্ম না করলে এটার অ্যাকচুয়াল প্রোডাক্টটা বের হয়ে আসে না। সো খুবই অল্প পরিমাণে দরকার হবে, কারণ এটা খুবই পিগমেন্টেড। সো আমি এখানে ডট ডট করে বসাবো। আজকে আমি সেভাবে আমার কোনো ক্রিম কন্ট্রোলিং বা কনসিলিংয়ের দরকার নেই, অ্যাজ আমি ন্যাচারাল একটা লুক চাচ্ছি। বাট আমার কিছুটা এফোর্ট এটাতে দেওয়া লাগবে, অ্যাজ আমার ফ্লস আছে এখানে সেখানে। ইনস্ট্যান্টলি দেখো আমি ব্লেন্ডও করিনি, বাট অলরেডি অনেকটাই ডিফারেন্স চলে এসেছে।
প্যান্সটিক কসমিকের প্যান্সটিকটা এটা অনেক বেশি পিগমেন্টেড। সো আমি জাস্ট নর্মালি আমার ফিঙ্গার দিয়ে ব্লেন্ড করছি, বাট আমি পরে এটাকে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিই। এখানে একটু বিউটি ব্লেন্ডার দিয়ে সব কিছু ব্লেন্ড করে নেব। কত সিমলেসলি ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আমি আমার আইলিডও একটু করে আমার সেম প্যান স্টিকটা দিয়ে নিব, কারণ আমার আইলিডে অনেকটা ডিসকালারেশন আছে। আই এম ডান, বাট আমি হচ্ছে একটু ক্রিম কন্ট্রোলিং করব আজকে, অ্যাজ আমি একটু গোলমলো হয়ে গিয়েছি। সো আমার একটু চিজেলড লুক দরকার। এটা হচ্ছে মেভিলাইনের ফিটমি কনসিলার ইন দ্য শেড 50 ক্যাফে। ওকে, সো আমি জাস্ট এটা খুবই ক্রিমি, আমি এটাকে অল্প পরিমাণে ইউজ করব আর একটু উপরের দিকে ইউজ করব। মেভিলাইনের এই কনসিলারগুলোর কনসিস্টেন্সি আমার বেশ পছন্দ। অ্যান্ড নোজটাকে একটু হালকা কন্ট্রোল করে নিব। একটি ডেফিনেশন চলে এসেছে, বাকিটা আমি এখন ঠিক করে নিব। সো আমি ওয়ের এই পারফেক্ট সেটিং পাউডারটা দিয়ে, যেটা শেড বানানা, এটা দিয়ে আমি আমার ফেসটাকে একটু সেট করে নিব। খুব অল্প পরিমাণে পাউডার নিয়েছি এখানে, আমার ফেসটাকে হালকা করে সেট করে নিব। রাইট নাও আমি একটু আইব্রোটা ড্র করে নিব, বেশি ড্রামাটিক্যাল করব না, বাট তাড়াতাড়ি করে আইব্রো পমেট কীভাবে ইউজ করা যায় সেটাও দেখিয়ে দিব। অ্যান্ড আমার এই আইব্রো পমেটটার শেড হচ্ছে ডার্ক ব্রাউন। সো ডার্ক ব্রাউনটা আমার জন্য পারফেক্ট। অ্যাকচুয়ালি আমি এটা এখানে আজকে ফার্স্ট টাইম ইউজ করছি না, লুজ পাউডার অ্যান্ড আইব্রো এটা আমি আগে ইউজ করেছি। অ্যান্ড সি আমি অনেকখানি অলরেডি ইউজ করেও ফেলেছি, এটা আমার অনেক অনেক বেশি পছন্দের, আর এটা অনেক কি ক্রিমি। এখন একটু শীতের সিজনটার কারণে একটু সলিড হয়ে গিয়েছে, বাট এটা খুবই ক্রিমি, খুবই। সো আমি স্পুলি দিয়ে আপওয়ার্ড ডিরেকশনে আমার আইব্রোটাকে একটু ব্রাশ করে নিচ্ছি। এখন আমি যেটা করব, একটা এরকম থিন অ্যাঙ্গেল ব্রাশের সাহায্যে আমি অল্প করে এখান থেকে একদম অল্প জাস্ট টাচ করে উঠিয়ে ফেললাম এরকম ই করে, তারপরে আমি এভাবে ছোট স্ট্রোকে করব, ন্যাচারাল লুক আসবে। আমি এভরি সিঙ্গেল ডে এটা দিয়ে আইব্রো ড্র করি। আমি প্রথমে নিচের অংশটাতে একটু কনসেন্ট্রেট করছি, তারপর আস্তে আস্তে করে ব্লেন্ড করে দিচ্ছি। অ্যান্ড আমি ব্রাশ করে নিচ্ছি যেন আমি বুঝতে পারি যে আমার এক্স্যাক্টলি আর একটু কতটুকু জায়গাতে আর একটু কাজ করা লাগবে। অ্যাজ আমার ফাউন্ডেশন কনসিলার এভরিথিং দেওয়া হয়ে গিয়েছে, সো আমি চাচ্ছি না কোনো ধরনের হার্শ লাইন বোঝা যাক, সেক্ষেত্রে আমি আমার স্কিনের কালারে একটা কনসিলার নিয়েছি যেটা কি নাম এলএ গার্লের প্রো কনসিলারের পিওর বেশ যে শেডটা সেটা নিয়েছি। অ্যান্ড আমি এরকম একটা ব্রাশ ইউজ করছি, এটার একটা টিপ হচ্ছে অ্যাঙ্গেল ব্রাশ, আরেকটা হচ্ছে কনসিলার ইউজ করার জন্য। সেক্ষেত্রে আমি জাস্ট অল্প পরিমাণে এখানে কনসিলার নিচ্ছি, নিয়ে আমি জাস্ট আমার এজেসগুলো ক্লিন করে নিব। এখন বিউটি ব্লেন্ডার দিয়ে আমি যে কনসিলারটা ইউজ করেছি সেটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমরা হচ্ছে আমাদের আই মেকআপে চলে যাব, এখন ব্রঞ্জারটা ইউজ করার পালা।
ব্রঞ্জারটা খুবই কিউট একটা প্যাকেজিংয়ে এসেছে, অ্যান্ড এটা হচ্ছে মন স্টোন ব্রঞ্জার, এটা শেডটা যেটা আমি নিয়েছি। এখানে হচ্ছে লাইক শিমারি শেডগুলো বেশি, বাট অ্যাজ ডে টাইমের জন্য একটু শিমারি আইলিড হলে একটু সুন্দর দেখা যায়। সো আমি জাস্ট এরকম ফ্লাফি একটা ব্রাশের মধ্যে অল্প করে এখান থেকে একটু ব্রঞ্জার নিচ্ছি। লুক অ্যাট দ্য পিগমেন্ট, ও মাই গুডনেস, সি। ওকে, এক্সট্রাটা ডাস্ট অফ করে আমি আমার আই মেকআপের দিকে চলে যাচ্ছি। এভাবে আমি নাওয়াডেজ আমার এটা কি বলে শিমারি আই শ্যাডোটা একটু বেশি পছন্দ। হয়তো আমি একদম টোটালি ম্যাট লুক করি, আর না হলে আমি টোটালি শিমারি লুক করি, আমার খুবই ভালো লাগে। এটা অলমোস্ট গোল্ডেনই হয়ে যাচ্ছে, কারণ আমি ফার্স্টে যে কালারটা পিক করেছিলাম সেটা গোল্ডেন ছিল। It's a nice color though. আমার কালার নিয়ে প্লে করতে ইচ্ছা করতেছে, বাট আজকে থিম অনুযায়ী আমার কালার নিয়ে বেশি একটা কাজ করা হবে না, বাট সুন আমি নেক্সট টিউটোরিয়ালগুলোতে একটু কালার নিয়ে কাজ করার ট্রাই করব। অ্যান্ড তোমাদের সাথে আমার কিছু নিউ নিউ প্রোডাক্ট শো করবো। ভিডিওর জন্য তোমরা যদি আইলাইনার প্রেফার করো তাহলে অবশ্যই ইউজ করতে পারো, বাট আমি করি না, তারপরে তোমাদের দেখানোর উদ্দেশ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এখন কিছুদিন যাবত আমি একটা নিউ আইলাইনার ট্রাই করছি, এটা হচ্ছে মেবেলিনের দ্য ক্লোসেল লাইনার ব্ল্যাক ইন দ্য শেড, আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ লাইনার, এটা এরকম পেন লাইনার। সো এটা যদি অনেক ইজিলি উইং করা যায়, যারা বিগিনার তাদের জন্য এটা অনেক প্রয়োজনীয় আমার মতে। সি কত ইজিলি একটা উইং হয়ে গিয়েছে, বাকিটা এখন আমরা ঠিক করেই নিতে পারবো। চোখটা একটু ফুলে গিয়েছে একটা চোখ, যার কারণে একটু দুটা আই দুই রকম লাগছে, বাট প্লিজ এক্সকিউজ অল দ্য ফ্লস। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমার কাছে এওয়ের আর একটা মাস্কারা ছিল, আমি অর্ডার করেছিলাম, বাট রাইট নাও আমি এটা খুঁজে পাচ্ছি না। সো আমি জাস্ট আমার অন্য একটা মাস্কারা অ্যাপ্লাই করবো, এটা হচ্ছে ল্যাকমির আইকনিক মাস্কারা। সো এটা রিসেন্টলি আমার খুবই ভালো লাগছে, এটা ইউজ করবো। আমি কোনো ফলস আইল্যাশ ইউজ করবো না, অ্যাজ আমরা ডেইলি বেসে কোনো ধরনের ফলস আইল্যাশ পরি না, অ্যান্ড এটা পরা উচিতও না, যে অনেকেই পরে বাট এটা পরা উচিত না, কারণ আমাদের ল্যাশে এটাতে প্রচুর ক্ষতি হয়, আইল্যাশগুলো অনেক অনেক হার্ড একটা জিনিস আমাদের আইল্যাশের জন্য। আর কোনো কারণবশত যদি আইল্যাশের গ্লু বা মাস্কারা রয়ে যায় আমাদের চোখের ভিতরে, তাহলে কিন্তু অনেক বেশি প্রবলেম হয়ে দাঁড়াতে পারে। তাই হচ্ছে তোমরা অনেক বেশি সাবধানতা অবলম্বন করবে যখন হচ্ছে মাস্কারা বা ওয়াটারপ্রুফ প্রোডাক্ট আইসে ইউজ করবে বা আইল্যাশ ইউজ করবে, সেক্ষেত্রে ভালো করে গ্লুটা যেন উঠে যায়, মাস্কারাটা যেন উঠে যায়, সেক্ষেত্রে অয়েল দিয়ে মাইসেলার ওয়াটার দিয়ে ভালো করে প্রপারলি ক্লিন করে নেব। আমি আমার রাউন্ড ফেসটাকে একটু শেপ দিব, সেটার জন্য আমি করব হচ্ছে অদ্বর এই হাইলাইট অ্যান্ড কনসিলার প্যালেট থেকে যে ডার্কেস্ট শেডটা আছে এটা অল্প করে নিব, একদম অল্প করে এরকম অ্যাঙ্গেল ব্রাশে নিয়ে এক্সট্রাটা ডাস্ট অফ করে একদম আমাদের কানের
যে বরাবর যে জায়গাটা এখান থেকে শুরু করে উপরের দিকে ব্লেন্ড করব, বেশি নিচের দিকে আনা যাবে না, বাট উপরের দিকে ব্লেন্ড করা লাগবে। খুব অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে উপরের দিকে ব্লেন্ড করা লাগবে। কন্ট্রোলটা নর্মালি তাকানোর পরে চোখের মনিটা যেখানে আছে এই পর্যন্তই রাখা লাগবে, এই পর্যন্ত রাখা লাগবে, এর আগে আনা যাবে না। সোজা তাকিয়ে এই পর্যন্তই আনা যাবে, এর কাছে আনা যাবে না। ওকে, নাও এখন এই ব্রঞ্জারটি দিয়ে আমি আমার ফেসটাকে একটু ব্রঞ্জ আপ করে নিব, এক্সট্রা ডাস্ট অফ করে। আর এক্ষেত্রে যদি একটু বেশি হয়ে যায় ডোন্ট প্যানিক, নাও আমি জাস্ট আমার বিউটি ব্লেন্ডারটা দিয়ে ফুল ফেসটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। নর্মালি যেটা হয়, আমি এভরিডে লুকের জন্য হয়তো অনেক বেশি কন্ট্রোরিং পছন্দ করি বা ব্রঞ্জার পছন্দ করি, আর না হয়তো কন্ট্রোরিং অর ব্রঞ্জার বাদে শুধু ব্লাশ অ্যাপ্লাই করতে পছন্দ করি। অ্যাজ আজকে আমি টোটালি ব্রঞ্জটা একটা লুক রেখেছি, সেক্ষেত্রে আমি ব্রঞ্জার অ্যান্ড কন্ট্রোরই ইউজ করেছি। আজকে আমি সেভাবে ব্লাশ ইউজ করব না। হাইলাইটারের জন্য আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে রেভুলেশনের স্ট্রোব হাইলাইটার, যেটা সেটা এরকম একটা সফট ব্রাশের মাধ্যমে আমি একটু অল্প করে নিব। এটার পিগমেন্ট অনেক হাই, সো আমি জাস্ট অল্প করে নিয়ে আমি আমার হাই পয়েন্টসগুলোতে ইউজ করব। আমি আমার আইব্রোসতে স্টার্ট হয় যেখানে, সেখান থেকে একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। একটু ফ্ল্যাট ব্রাশের সাহায্যে আমি একটুখানি নিব হাইলাইটারটি, অ্যান্ড আমার ব্রাউ বোনটাকে হাইলাইট করে নেব। অল্প করে নিয়ে আমি আমার ইনার কর্নারগুলোকেও একটু হাইলাইট করে নিচ্ছি। আমি আজকে চাচ্ছি যেহেতু লুকটা টোটালি একদম ন্যাচারাল হয়েছে, সো সেক্ষেত্রে আমার কালারফুল আউটফিটের সাথে একটা ম্যাচিং একটা কালার ইউজ করতে। এটা হচ্ছে এওয়ের ইকো শেড, অ্যান্ড এটা হচ্ছে ওয়ান্ডার ম্যাট বলে এটাকে। সো আমি এটা খুলে দেখি যে আমার কনসিস্টেন্সিটা কেমন লাগে। আমি অ্যাজ প্রথমবারের মতো আজকে ইউজ করছি। এটা প্যাকেজিং সিস্টেমটা আমার ভালো লাগে। এর প্রত্যেকটা প্রোডাক্ট আমি যেগুলো রিসিভ করেছি প্রত্যেকটার প্যাকেজিং আমার খুব বেশি ভালো লেগেছে। কালারটা খুবই ভাইব্রেন্ট, লেটস সি এটা কেমন লাগে আমার লিপে। একটু বেশি ভাইব্রেন্ট মনে হচ্ছে আমার। অনেক বেশি ক্যাটকেটে মনে হচ্ছে আমার, এটাকে আমি কমিয়ে নিব, বাট জাস্ট একটু ড্রাই হতেই দেবো ফার্স্ট। আমি আমার চুলটাকে খুলে নিচ্ছি, দেখি অল ওভার আমার লুকটা কেমন লাগে। অনেক তাড়াতাড়ি এটা ড্রাই হয়ে যায়। সো এখন আমি এটার সাথে একটা কালার মিক্স করব, এটা হচ্ছে ভিভিন 2027 এই কালারটা। আমি জাস্ট এটা মিডিয়ালে দিয়ে একটু অমরে করবো। অ্যাকচুয়ালি অমরে ছাড়া আমার হয় না, এটা আমার রেগুলার যারা আমাকে দেখে তারা জানেন। এখন একটু বেটার লাগছে।
এই লিপস্টিকগুলোতে একটা ক্যান্ডি টাইপের ফ্রেগ্রেন্সও আসতেছে অ্যান্ড একটা কেমিক্যাল স্মেল আসতেছে, যেটা কিনা আমার বেশ মানে বাজে লাগতেছে, বিকজ এটা আমার লিপে যাচ্ছে অ্যান্ড এটা ফ্রেগ্রেন্সটা স্টিল আছে, সো এই জিনিসটা আমার ভালো লাগতেছে না ফ্রেগ্রেন্সটা। আদারওয়াইজ অনেক ইজিলি ড্রাই হয়ে যায় অ্যান্ড লিপে অনেক কমফোর্টেবল ফিল হচ্ছে রাইট নাও আমার। বাকিটা আমি তোমাদের যখন আমি সবগুলো লিপস্টিকের সোয়াচ ভিডিও দিব তখন আমি এটার এটা ডিটেলটা তোমাদের বলে দিব। এই হচ্ছে আজকের লুক, খুবই সিম্পল, খুবই এফোর্টলেস দেখা যাবে, বাট অবশ্যই এটা করতে এফোর্ট লাগবে, কারণ অ্যাকচুয়ালি যে কোনো জিনিস করতে খুব এফোর্ট দরকার হয়, বাট নাওয়াডেজ এফোর্টলেস লুকগুলোই বেশি ট্রেন্ডিংয়ে আছে। দ্যাটস দ্য রিজন আজকে ব্রঞ্জি টাইপের একটা লুক দেখালাম, যেটা কিনা তোমরা খুব ইজিলি এভরিডে বেসিসে করতে পারবে। আদারওয়াইজ তোমাদের আর কোনো ধরনের কোয়েরিজ থাকলে অফকোর্স কমেন্ট করে জানাবে, আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে অ্যান্ড আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, অ্যান্ড তোমরা যারা চাও যে এই এফোর্টলেস লুকটা সবাই জানুক দেখতে পারুক সেক্ষেত্রে তোমরা তোমাদের ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপে বা তোমাদের নিজস্ব টাইম লাইনে শেয়ার করতে পারো। আমাদের কমেন্ট আমি সবসময় পড়ি অ্যান্ড সবসময় রিপ্লাই দিই। ইফ ইউ গাইজ ওয়ান্ট টু কমিউনিকেট উইথ মি দেন প্লিজ ডু কমেন্ট বিলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ গাইজ।